হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। হাওয়াই মিষ্টির আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হাওয়াই মিষ্টির আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বি অ্যালফাবেট ইউজ করে একটি বার্ড ড্র করে দেখাবো একদম সিম্পল ওয়েতে। আশা করি আপনাদের এই ড্রয়িংটি ভালো লাগবে এবং ড্রয়িং এর পাশাপাশি আপনাদের সাথে পাখিদের সম্পর্কে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করছি। আপনি কি জানেন, পাখিরা যখন বিশ্রামরত অবস্থায় থাকে তখন তাদের হৃদস্পন্দন থাকে 400 বার, আর যখন তারা উড়া শুরু করে তখন তাদের হৃদস্পন্দন হয় 1000-এরও বেশি বার। পেঁচা তার মাথা 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারলেও চোখ ঘোরাতে পারে না। হামিং বার্ডের ডিম আকারে মটর দানার মতো, আর সবচেয়ে বড় পাখি অস্ট্রিচের ডিম তরমুজের সমান। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন এবং চাইলে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। Thanks for watching the video. See you soon. Until then, stay safe, stay healthy, take care and goodbye.